একজন ব্যক্তি এই বাচ্চাটিকে রাস্তার ধারে এই রকম অবস্থায় পড়ে থাকতে দেখে ফেসবুকে একটি ছবি পোস্ট করেন সাহায্যের আশায়। আমরা এই পোস্টটি দেখার পর ঘণ্টাখানেকের মধ্যে সেই স্থানে পৌঁছাই। সেখানে পৌঁছানোর পর বাচ্চাটাকে দেখে বুঝতে পারি ওর গায়ে কেউ ফুটন্ত জল ঢেলে দেওয়ার ফলে এই অবস্থা হয়েছে। অযথা সময় নষ্ট না করে বাচ্চাটিকে পরিষ্কার জায়গায় নিয়ে যাই এবং গাটা ভালো করে পরিষ্কার করে ট্রিটমেন্ট স্টার্ট করি। বাচ্চাটিকে পরিষ্কার করতে করতে আমাদের ডাক্তার দাদাও ঘটনাস্থলে পৌঁছে যান এবং স্পট ট্রিটমেন্ট স্টার্ট করেন। কিছু কিছু মানুষ যে কত অমানবিকভাবে প্রাণী হত্যা করছেন অথবা প্রাণীদের কষ্ট দিচ্ছেন, এই ঘটনাটি তারই একটা উদাহরণ। প্রত্যেকটা মানুষকেই বুঝতে হবে যে এরা মানুষের মতো রোজগার করে খাবার জোগাতে পারে না, তাই আপনাদের দরজার সামনে বসে থাকে দুমুঠো ভাতের আশায়। এরা শুধু দুমুঠো ভাত আর একটু ভালোবাসা চায়। তার জন্য এদেরকে এত বড় শাস্তি দেবেন না। এদেরও কষ্ট হয়, এদেরও ব্যথা লাগে। এরা মানুষের মতো নিজের কষ্ট বলতে পারে না, তাই হয়তো ট্রিটমেন্ট চলাকালীনও এত কষ্ট যন্ত্রণার মধ্যেও চুপ করে শুয়েছিল। আমরা বাচ্চাটির কাছে অচেনা হলেও বাচ্চাটি আমাদেরকে বিশ্বাস করেছিল। সে বিশ্বাস করেছিল যে তাকে আবার একটা নতুন জীবন আমরা দান করব। আমরা ধন্যবাদ জানাচ্ছি সেই সমস্ত স্থানীয় মানুষদের যারা ছোট্ট ছোট্ট সাহায্যের মাধ্যমে আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল। আমরা ধন্যবাদ জানাচ্ছি সেই সমস্ত ডোনেটার্সদের যারা এই বাচ্চাটির জন্য ডোনেশন দিয়েছেন অথবা দিচ্ছেন, এবং অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডক্টর দাদাকে, যিনি প্রত্যেকটি সময় আমাদের পাশে এসে দাঁড়ান। আপনারাও প্রত্যেকে এগিয়ে আসুন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিন, যাতে এই সমস্ত পথকুকুরদের চিকিৎসা করতে আমরা সক্ষম হই।